বিসমিল্লাহির রহমানির রহিম। শাপলা ডিজিটাল সাউন্ডের ক্যাবিনেট সেন্টারের পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শাপলা ডিজিটাল সাউন্ডের ভিডিওগুলো দেখেন, সকলের প্রতি আমার অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে বরাবরের মতো আমাদের কিছু নতুন মাল চলে আসছে, আমরা আনবক্সিং করার জন্য প্রস্তুত। রিপন, সুমন আর ভাগিনা খুরশিদ আলম। তো এখন এই 8001 ডেল্টা সেটটা আনবক্সিং হইতেছে। 8001 সেটটা মার্কেটে আসলেও অ্যাভেলেবল না, কিন্তু এই সেটটা কিন্তু ফুল ইঞ্চের জন্য, 15 ইঞ্চি 4 ইঞ্চি বয়স্কদের জন্য কিন্তু অনেক বেস্ট একটা সেট। এই সেটটা আপনারা ব্যবহার করতে পারেন। সেই সেটটা আজকে আনবক্সিং করব। এটা ফুল ইঞ্চের জন্য অনেক পারফেক্ট। আর 9001 পাওয়ারফুল যেটা, সেটাতে অরিজিনালটা সাপও চালাতে পারবেন, 18 মাস চালাতে পারবেন। আর স্ট্যান্ডার্ড 701 আছে আমাদের কাছে, PB4080, তারপর ডেল্টা 7001, 9001, 10001, 12001 ডেল্টা সব ধরনের সেট আমাদের কাছে অরিজিনালগুলো পেয়ে যাবেন। আর ওইদিকে দেখতে পাচ্ছেন এসকেবি মিক্সার ছাড়া যাদের এসকেবি লাগে আমাদের কাছে পেয়ে যাবেন। চাইনিজ যেটা, ওটা 12,000 টাকা, আর যেটা বাংলাদেশে তৈরি ভালো মানের সেটা 8,000 টাকা হলে 24-এর জন্য নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সেটটা কিন্তু নতুন আনবক্সিং হচ্ছে। এটা 7,001 একটা সেট। এটা আমাদের কাছে আসলে আমরা এক রেটে মাল বিক্রি করি, কেউ দামাদামি করার চেষ্টা করবেন না, কারণ দামাদামি করতে গেলে দেখা গেছে 10 টাকার জিনিস 12 টাকা, তারপর 11 টাকা এইভাবে বিক্রি করতে হয়। এটার মধ্যে দেখি যে শিকড় দেওয়া আছে এবং কার্টনটা দেখতে পাচ্ছেন। ভালো মানের সেটটা এইভাবে কার্টন থাকবে। এটা 8001। আর আমরা যে মালগুলা কার্টনটা টানতে হ্যাঁ, এখানে রাখো। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনালটা খুব ভালো মানের। এটা হচ্ছে 8001 ডেল্টা। আমাদের কাছে আসলে এটা 2 পিস মাল আছে মাত্র, বেশি মাল দিতে পারবো না। যাদের দরকার আমরা চেষ্টা করি যে নতুন মাল আপডেট কিছু উপরে দ্বারা করাও এভাবে। এটা হচ্ছে 8001, এটা আনবক্সিং করলাম। এটাতে আপনারা ফোন রেঞ্জ খুব ভালোভাবে চালাতে পারবেন। যত ভালো ক্যাপশন বলেন বা ইন্ডিয়ান, চাইনিজ, হাই কোয়ালিটি যে এগুলা, এটা ঢুকাই দেওয়া একবারে। তারপর 9001 করো। 8001 আমরা ডিসপ্লে দিলাম। ডিসপ্লে দেওয়ার জন্য আনবক্সিং করলাম, কারণ আমাদের এখানে ডিসপ্লেতে এখানে 9001 ছিল, সেটা চলে গেছে। মোটামুটি কালকেও আমাদের 2 পেয়ার মনিটর, 1 পেয়ার কিউব আর একটা সেট চলে গেছে। তারপরে মিক্সার চলে গেছে 24 মেকি, ডেল্টা 8000, ডেল্টা 9000। তাদের যাদের দরকার অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে পাওয়ার সুইচ আর স্ট্যান্ডার্ড আছে 1000। আর এখন 9001 যেটা আনবক্সিং হবে, এটা 45,000 টাকার মধ্যে। 9001 3 কোয়ালিটি আছে আমাদের কাছে, একটা 45, একটা 50, একটা 57। একদম অরিজিনাল যেটা সেটা 57, আর যেটা 50 বা 45 এগুলা মাস্টার কপি আর কি। এটা হচ্ছে 9001 ডেল্টা অডিও 9001। এটাও কেবল আনবক্সিং হয়ে গেছে। আমাদের এখানে সব ধরনের সেটগুলো, মিক্সারগুলো কিন্তু পেয়ে যাবেন। এদিকে 24-এর মেকি, তারপরে এসকিবি সহ 24-এর ইয়ামাহা এবং JBL 18, 15, স্ট্যান্ডার্ডের মধ্যে 16, ডিজে প্লাস 16, তারপর এক্সম্যান 16, তারপরে হচ্ছে জোসনের 16,
ডিজি প্লাস 12, ডিজি প্লাস 8, মেকি 8। আর এটা হচ্ছে ডেল্টা 9001, 45,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। 50 আছে একটা ডেল্টা প্রো, আর একটা ডেল্টা 57,000 টাকা, যেটা মার্কেটে 60-65 বিক্রি হয়। আর আমাদের এখানে এক রেট, কোনো রকম প্রতারিত হবেন না। আমরা যা বলে দেবো ইনশাল্লাহ মালের মধ্যে তাই পাবেন। আর এই যে ঠান্ডার পাটের কাজ চলতেছে সেটা পরে দেবো। আর RCF-এর 450 হাই, এগুলো হচ্ছে লাইনের সেট আপ। এগুলো আস্তে আস্তে ধীরে ধীরে আমরা কাজ করতেছি। এদিকে বাগদাদ কোম্পানির ক্রসওভার আপনারা অনেকে ব্যবহার করছেন। আমরা সব ধরনের মালই কিন্তু বিক্রি করি না। আমাদের যে মালগুলো প্রফেশনাল, মানে ভালো সাউন্ড, সেই মালগুলো আমরা বিক্রি করি। এদিকে মাইকের ইউনিটগুলো সাম্মি এবং কয়েল, সব ধরনের 4433 মাইকের কয়েল, ক্রসওভার, স্পিকার, RCF, সব ধরনের স্পিকার আছে আমাদের কাছে, অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের বোর্ডেতে কিন্তু 10 বছর গ্যারান্টি থাকছেই। থান্ডারবার্ডের ফ্রেমগুলো